প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ইমোর রিংটোন চেঞ্জ করতে হয়। আমরা আমাদের কলার টিউনে যেটা করি, আমাদের মন মতন যেকোনো একটি গান বা গজল, ওয়াজ যেকোনো একটি অডিও ক্লিপ সেট করে রাখতে পারি বা ভিডিও ক্লিপ সেট করে রাখতে পারি। সেমভাবে কিন্তু ইমো অ্যাপ্লিকেশনের ভিতরে যেয়েও আপনি কিন্তু আপনার মন মতন একটি সং বা রিংটোন সেট করতে পারবেন। তো কিভাবে করতে হয় সেটা দেখবো আজকের এই ভিডিওতে। চলুন দেরি না করে মূল প্রসেস শুরু করা যাক। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন এবং নিচে চলে এসে কমেন্ট অপশনে টাইপ করবেন গুড ভিডিও অথবা নাইস ভিডিও। সবাইকে ওয়েলকাম ব্যাক। এই কাজটি খুব সিম্পল ওয়েস। এই কাজটি সিম্পলে করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার ইমো অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করতে হবে। এরপরে যখন এই ধরনের অপশন চলে আসবে, এখান থেকে আপনার যেটা করতে হবে, নিচে দেখবেন যে 3 লাইনস অপশন দেওয়া আছে, এখানে আপনারা ক্লিক করলে হবে। আর উপরে আপনার যে প্রোফাইল আছে, প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করলেও হবে। সরি, আপনার 3 লাইনস অপশনে ক্লিক করতে হবে। আদারওয়াইজ আপনাদের এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে যে সেটিংস নামক অপশন দেখছেন, সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দিলে আপনার স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে আসলে দেখতে পাচ্ছেন যে কল সেটিংস নামক একটি অপশন দেওয়া আছে। এখান থেকে আপনারা রিংটোনস দেখতে পাচ্ছেন, আমরা রিংটোনসে ক্লিক করব, ঠিক আছে। এখান থেকে আপনারা দেখতে পাবেন যে আপনার ফোনের যে সিস্টেম রিংটোনগুলো আছে সেগুলো শো করবে। আপনারা এখান থেকে ক্লিক করলে সেই রিংটোনগুলো কিন্তু বাজবে। আদারওয়াইজ যদি চান যে আপনার কাঙ্ক্ষিত কোনো সং বা গজল এই ধরনের MP3 রিংটোন চয়েস করা আছে, সেই রিংটোনটি আপনি আপনার ইমোতে কেউ কল দিলে শুনতে চাচ্ছেন আর কি, বা বাজবে। তো সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, অন দিস ডিভাইস জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার ফোনে যতগুলো অডিও মিউজিক থাকবে বা অডিও ক্লিপ থাকবে সেগুলো চলে আসবে। এখান থেকে আপনারা শুনে সেটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি যেহেতু এইভাবে করে কিন্তু আপনারা নিজের মন মতন যে কোনো রিংটোন সেট করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক করবেন। ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।